আবৃত্তি করছি শামসুর রহমান রচিত বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা। নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়, মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীর দত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথে তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে, পলে পলে তাই তো ত্রিলোক আজ সুন্দর জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে। গলিত কাঁচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপে ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া পেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালের রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার, কিংবা টুকটুকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময় তাই চৈতন্যের দাঁড়। আর এই অক্ষিগোলকের মধ্যে তুমি আঁখি তারা যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার বনিতার নূপুর নিকবনে বনিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণার ধিক্কারে নৈরাজ্যের এলো ধাবাড়ি চিৎকারে সৃষ্টির ফাল্গুনে। হে আমার আঁখি তারা, তুমি উন্মোচিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার। 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আজ সগৌরবে মহিয়সী, সে ফুলের একটি পাপ্রিয় ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খ্যাংরার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষ মাস, তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল, অসংখ্য ধন্যবাদ।